দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলায় চলমান পণ্য পরিবহন ধর্মঘট আংশিক শিথিল করা হয়েছে। পচনশীল পণ্যবাহী যান চলাচলে ছাড় দেওয়ার ঘোষণা দিয়েছে পণ্যবাহী ট্রাক কাভার্ড ভ্যান অ্যাসোসিয়েশন। সোমবার বিকেলে খুলনা সার্কিট হাউসে অ্যাসোসিয়েশনের নেতাদের সঙ্গে জেলা প্রশাসনের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। আজ ঢাকায় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত আসার সম্ভাবনা রয়েছে। চলমান ধর্মঘটে বিপাকে পড়েছেন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ব্যবসায়ীরা। খুলনায় হিমায়িত মাছ, পচনশীল পণ্য ও শীতের সবজি নিয়ে আটকা পড়েছে শত শত যানবাহন। ধর্মঘটের সমর্থনে বরিশালের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে শ্রমিকরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত ধর্মঘট চলবে বলে জানিয়েছেন তারা। 2 জায়গায় টাকা দিতে হয়, 3 জায়গায় টাকা দিতে হয়। আমরা এই হয়রানি বন্ধের দাবিতে ধর্মঘট করছি। 12 দফা দাবি না মানা পর্যন্ত আমরা ধর্মঘট আমাদের চলবে। দেশের বিভিন্ন স্থান থেকে ছেড়ে আসা শত শত পণ্যবাহী যানবাহন ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ অংশে আটকা পড়েছে। এছাড়া ধর্মঘটের সমর্থনে মহাসড়কের বিভিন্ন স্থানে পিকেটিং করেছে শ্রমিকরা। ধর্মঘটের কারণে ফরিদপুরে পণ্য আনা নেওয়া বন্ধ রয়েছে। জেলার বিভিন্ন স্থানে পণ্যবাহী যানবাহন আটকা পড়েছে। আমাদের এই পুলিশি চাঁদাবাজির জন্য আমরা রোডে চলতে পারি না। সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে পণ্য নিয়ে শত শত ট্রাক আটকা পড়েছে। বেনাপোল বন্দরেও দেখা গেছে একই অবস্থা। এদিকে সোমবার বিকেলে খুলনা সার্কিট হাউজে খুলনা বিভাগীয় পণ্যবাহী ট্রাক কাভার্ড ভ্যান অ্যাসোসিয়েশনের সঙ্গে বৈঠকে বসেন খুলনা বিভাগীয় কমিশনার। আলোচনায় কোনো মতৈক্য না হলেও পচনশীল পণ্য পরিবহনে ছাড় দেওয়ার ঘোষণা দেওয়া হয়। ঢাকায় যাতে নির্বিঘ্নে মালামাল পৌঁছে সেটা আমাদের পক্ষ থেকে ব্যবস্থা করা আছে। যেহেতু আগামীকালকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় 12:30 মিটিং ডেকেছেন, আমরা সকলে এখন ঢাকায় রওনা দিব। আগামীকালকে বসে আমরা ওখান থেকে ফাইনাল সিদ্ধান্তটা নিয়ে আসবো। ডিবিসি নিউজ ডেস্ক।